হ্যালো গাইস, আজকের ভিডিও আমাদের আম মুকুলের ভিডিও। এই যে আম মুকুল দেখতে পাচ্ছেন, গাছটা কেমন ধরেছে, ডাল্লা নুয়ে গেছে এবারে। আম মুকুল দেখছো কেমন আছে, মুকুল মুকুল মনে গেছে এবারে। আম মুকুলের ভিডিও তো আজকে আমাদের ছোট্টখাটো। আপনাদের মনে কি হয় আপনারা জানাবেন। এই যে এদিকেও আছে অন্যান্য ফুল, অন্য গাছগুলোই নেই, গাছটা যেটা আছে মুকুল অন্য গাছে কোথাও নেই। ভালো মতো জানাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন।